আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া, ভিডিওর শুরুতে যেটা জানবো সেটা হচ্ছে অনেক অনেক মানুষের কমেন্টস, হোলসেল ইলেকট্রনিক্স কি এখনো কিস্তিতে পণ্য দিচ্ছে কিনা। হ্যাঁ, আমরা আপনার মানে ভিডিওর মাধ্যমে আপনার ভিউয়ারদের জানাতে চাই, অবশ্যই আপনি এখনো আমাদের কাছ থেকে সহজ কিস্তিতে প্রোডাক্ট কিনতে পারবেন, সেটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমার তো ভাই আমাদের ক্রেডিট কার্ড নেই, আমি তাহলে কিভাবে নিব? আপনার ক্রেডিট কার্ড লাগবে না, কোনো জামিনদারও লাগবে না। জামিনদারও লাগবে না? জামিনদার ছাড়া আমরা আপনাকে অনলাইন সহজ কিস্তি দিব। আপনি যদি বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন, আচ্ছা আচ্ছা। 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনি আমাদের এই কিস্তিটা গ্রহণ করতে পারবেন। তার জন্য যেটা করতে হবে, আপনার ভিডিও ডিসক্রিপশনে যে ফোন নাম্বারটা থাকবে সেটাতে জাস্ট আমাদের একটা হোয়াটসঅ্যাপ বা মেসেজে নক করলে আমরা তাদেরকে বিস্তারিত বলে দিব। ওকে প্রিয় দর্শক, আজকে আমরা ভিডিও শুরু করছি। ভিডিওতে এরকম আরো অনেক আকর্ষণীয় অফার থাকবে, আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। ভাই আপনার লোকেশনটা শুরু থেকে বলে দিবেন। আমাদের এটা খুব পজ লোকেশন, এটাকে শ্যামলী রিং রোড বলে। আপনারা যদি শ্যামলী স্কোয়ার থেকে আসেন তাহলে শ্যামলী ক্লাব মার্কেটের ঠিক পশ্চিম পাশে, এবং আপনারা যদি মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আসেন শিয়া মসজিদ হয়ে, তাহলে এটা হক সাহেবের গ্যারেজের পরে যে প্রিন্স বাজার আছে এটা ঠিক উল্টা পাশে দোতলায় আমাদের শোরুম। আচ্ছা, এই মুহূর্তে কোন কোন ব্র্যান্ডের এসি গুলো আছে? আমরা হচ্ছে মানে বাহিরে তো এখন প্রচুর গরম, জি, আমরা অনেক আপনার গরম ভিডিওর ভাইয়া। মাধ্যমে আজকে মানে কাস্টমারদের এমন অফার দিব, এত কমে দিব যাতে সবাই এসি ঠান্ডা হয়ে কিনতে যায়। পারে, ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ধামাকা অফার দিব আজকে আমরা মানে আপনার কাছে। বাহিরে যদি প্রচন্ড গরম, আপনারা ধামাকা অফারে ঠান্ডা হয়ে যাবেন আজকে ঠান্ডা হয়ে এসিতে যাবেন, হ্যাঁ। ইনশাআল্লাহ। আমরা আজকে গ্লোবাল ব্র্যান্ডের কিছু এসি দেখাবো, যেমন গ্রি, তারপর হচ্ছে ড্রাইকিং, মিডিয়া, হায়ার নিয়ে আজকে আমরা কথা বলবো। আচ্ছা, এছাড়াও চারটা আমাদের ব্র্যান্ড কাছে, আছে। হ্যাঁ, হুম। এছাড়াও আমাদের কাছে জেনারেল শার্প হবে। যাদের রিকোয়ারমেন্ট আছে আমাদের ফোন দিলে আমরা তাদেরকে দিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, চমৎকার। আমরা প্রথমে হায়ার নিয়ে কথা বলবো। হায়ার এখন গ্লোবালি মানে টপ ব্র্যান্ড, এটা জি। নিয়ে কোনো সন্দেহ নাই। এটা বাংলাদেশে প্রচুর বিক্রি হচ্ছে। হায়ারের এটা হচ্ছে 1 টন নন ইনভার্টার। আচ্ছা, এটা আমি আমাদের, আমি একটু বলে রাখছি ভাইয়া, হায়ার সম্পর্কে অনেক মানুষ অনেক ফিচার জানে। আজকে আমরা শুধু প্রাইস নিয়ে আলোচনা করব। আর যদি কোনো ফিচার জানতে হয় অবশ্যই ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ফোন হ্যাঁ, দিবেন ভাইয়াকে। আচ্ছা, আমরা শুধু প্রাইস বলে দিব। আরেকটা জিনিস বলি, আমাদের এখানে যত প্রোডাক্ট আছে সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট। আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ডেলিভারি, ফিটিংস এবং হচ্ছে আমরা কিছু ইকুইপমেন্ট ফ্রি দিব। ঠিক আচ্ছা আছে, আচ্ছা। এটা সম্পূর্ণ ফ্রি থাকবে, ডেলিভারি এবং ফিটিংসটা সারা বাংলাদেশ সারা বাংলাদেশে। এবং আপনি যদি মানে যেই জায়গা থেকেই নেন, বাংলাদেশের 64 জেলার যেখান থেকেই নেন, যে কোনো প্রবলেমে আপনি ঘরে বসে একদম হোম সার্ভিস পাবেন। ওয়ারেন্টি পিরিয়ডে আমাদের কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে ফ্রি সার্ভিস করে দিয়ে আসবে। ওকে, হ্যাঁ, চমৎকার। আমরা প্রথমে কথা বলি হায়ার নিয়ে। এটা হচ্ছে 1 টন নন ইনভার্টার। এটা আমাদের রেগুলার প্রাইস 45,990 টাকা। ভাই বিশ্বাস করেন, আপনার কাছে যদি মাত্র 38,000 টাকা থাকে, মানে আচ্ছা আচ্ছা। 37,990, তাহলে আপনি এই এসিটা কিনতে পারবেন, মানে মানে গ্লোবালি নাম্বার ফ্ল্যাট ওয়ান ব্র্যান্ডের। 8,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা ঠিক আচ্ছা, আছে, প্রিয় দর্শক, 8,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন হায়ারের এক টন এসি। 1 টন এসি 37,990 টাকা। এই প্রাইসে কিন্তু শুধু এসি না, ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি থাকবে। সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, রাইট। চমৎকার। এটা হচ্ছে আমাদের 1 টন ইনভার্টার। এটা 55,990 টাকা দাম। এটা পাবেন হচ্ছে 48,990 টাকা। 48,990 টাকা ইনভার্টার এসি, হ্যাঁ, ক্লিন কুল। আর এখানে এটা ফিচার্স সেলফ গুলো ক্লিন দেয়া অপশন আছে। আছে। হ্যাঁ, সব ফিচার দেওয়া আছে। ট্রিপল ইনভার্টার। এটা হচ্ছে ওয়াল ভোল্টেজেও চলবে, আপ টু 65% পর্যন্ত এনার্জি সেভিং করবে। এইখানে আপনার হায়ারের আরেকটা চমৎকার মডেল আছে, এটাকে বলে হচ্ছে অ্যাকোয়া কুল। এটা হচ্ছে 1.5 টন নন ইনভার্টার। এটা আচ্ছা আচ্ছা। অ্যাজ ইউজুয়াল আমাদের যে এসি গুলো আছে ওইগুলো দুই দিকে মুভ করে, সুইং করে। এটা হচ্ছে ফোর সুইং, মানে চারদিকে আপনি চারিদিকে সুইং করবেন। বাতাস দিবে। হ্যাঁ, এটা আচ্ছা। আমাদের রেগুলার প্রায় 60,990 টাকা। এটা মানে আপনার ভিডিও যারা ফোন দিবে আজকে আমরা তাদেরকে ফ্ল্যাট 11,000 টাকা ডিসকাউন্ট দিব। 11,000 টাকা, মানে হ্যাঁ, এই প্রাইস ফ্ল্যাট থেকে আপনারা 11,000 টাকা 11,000 টাকা দিচ্ছেন। ডিসকাউন্ট দেবো। জি, আচ্ছা, ওকে। এটা তারপরে হচ্ছে হায়ারের আপনার 2 টন নন ইনভার্টার, 74,490 টাকা। এখান থেকে ফ্ল্যাট 9,000 টাকা ডিসকাউন্ট থাকবে। 9,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আজকে শুধু ডিসকাউন্ট দিব, শুধু যাতে ডিসকাউন্ট। গরমে সবাই এসি কিনতে পারে। জি। ঠিক আছে, এটা হচ্ছে হায়ারের 1.5 টন ইনভার্টার। এটা মডেল হচ্ছে অ্যান্টি রাস্ট। এটা আমাদের রেগুলার প্রাইস 72,490 টাকা। এইখান থেকে 10,490 টাকা আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দিব, ওকে, মানে যাতে চমৎকার আজকে ডিসকাউন্ট। ভাই বিশ্বাস করেন সবাই যাতে এসি কিনতে পারে, এইরকম একটা ডিসকাউন্ট আমরা দিতেছি। সবাই ঠিক কিনতে আছে? পারবে, আপনারা যে কিস্তির সুবিধা রেখেছেন হ্যাঁ, এটা সবাই কিনতে পারবে। কিস্তিতে তো আরো সহজভাবে ওনারা নিতে পারবে। জি, আচ্ছা। এটা তারপরে হচ্ছে ভাই? হায়ারের 2 টন ইনভার্টার। Clean এটা cool। হচ্ছে ক্লিন কুল। হ্যাঁ, হুম হুম। এটা রেগুলার প্রাইস 88,490 টাকা। এটাতে আমরা ফ্ল্যাট আপনার 12,000 টাকা ডিসকাউন্ট দিব। 12,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। 12,000 টাকা মানে discount। হায়ার এসিতে আজকে এত এত ডিসকাউন্ট রাখছেন, চমৎকার। ভাই, যেটা না জানলেই নয় সেটা হচ্ছে যে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছেন? এগুলা যেগুলো হায়ারের ইনভার্টার সিরিজ 1 টন 1.5 টন 2 টন যেটাই হোক, সেটা 10 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন। 1 বছর হচ্ছে পার্টস এন্ড সার্ভিস। আর আচ্ছা। যেগুলো নন ইনভার্টার সেগুলো হচ্ছে আপনার 5 বছর কম্প্রেসর ওয়ারেন্টি, 1 বছর পার্টস এন্ড সার্ভিস। এটা সার্ভিস। মানে আমাদের সম্পূর্ণ অফিসিয়াল প্রোডাক্ট। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে
ওয়ারেন্টি পিরিয়ডে ফ্রি অফ কস্ট হোম সার্ভিস পাবেন, এটা 100% নিশ্চিত থাকবে। আচ্ছা, তারপরে এটা হচ্ছে হায়ারের দেড়টন নন ইনভার্টার টার্বোকুল মডেল, খুবই জনপ্রিয়, মার্কেটের সব থেকে জনপ্রিয় একটা মডেল। এটা রেগুলার প্রাইস 59,990 টাকা। এখান থেকে আপনার ফ্ল্যাট 11,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এখান থেকেও 11,000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট 11,000 টাকা ডিসকাউন্ট। চমৎকার। এটা আপনার আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার ইউবি কুল বলে দেড়টন, এটা আমাদের রেগুলার প্রাইস 75,990 টাকা। এখান থেকে ফ্ল্যাট 8,000 টাকা ডিসকাউন্ট করা যাবে। ওকে, এটা হচ্ছে যে হায়ারের একটা প্রিমিয়াম এসি। প্রিমিয়াম এসি, রাইট। আচ্ছা, ইউবি কুল। ইউবি কুল। ওকে, তারপরে ভাই হায়ারের আর কোন মডেল আছে এই মুহূর্তে? না, এখন আমরা দেখাবো হচ্ছে মিডিয়া, এটা আপনার আচ্ছা। আরেকটা মানে গ্লোবালি টপ ব্র্যান্ড, বাংলাদেশের সবথেকে মোস্ট ফেমাস ব্র্যান্ড। এটা হচ্ছে একটন নন ইনভার্টার, 40,000 দাম। এখানে আমরা এটার দাম রাখবো হচ্ছে 36,900 টাকা মাত্র। মাত্র 36,900 টাকা পাচ্ছেন এসি, হ্যাঁ, তাও আবার এটার সাথে ডেলিভারি ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। জি, চমৎকার। রাইট। তারপরে ভাইয়া এটা হচ্ছে আমাদের 51,000 টাকা দাম, এটা মিডিয়া দেড়টন নন ইনভার্টার। এটা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র 47,900 টাকা। 47,900 টাকা। হ্যাঁ, ভাই ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম এজ ইট এটা ইজ? হ্যাঁ, আপনার মিডিয়া যেটা ইনভার্টার নন ইনভার্টার সবগুলাই হচ্ছে 5 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি থাকে, 1 বছর হচ্ছে পার্টস এন্ড সার্ভিস। আচ্ছা, এখানে হচ্ছে 2 টন নন ইনভার্টার 60,000 টাকা দাম, এটা 57,900 টাকা রাখা যাবে। 57,900 হ্যাঁ, টাকা। আমাদের কাছে ইনভার্টার গুলো আছে, ডিসপ্লেতে নাই, আমরা দিতে পারবো। আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে আমাদের ফোন দিবেন, দিয়ে দিব। আচ্ছা আচ্ছা। এখন আমরা আরেকটা বাংলাদেশের টপ ব্র্যান্ড বা আপনার গ্লোবালি টপ ব্র্যান্ড ফেভারিট ব্র্যান্ড, সেটা হচ্ছে গ্রি। বাংলাদেশের মানে 80% ইউজার আমার মনে হয় যে গ্রি। হ্যাঁ, যেদিকে তাকাই খালি গ্রি আর গ্রি, শুধু গ্রি আর গ্রি। আচ্ছা আচ্ছা। গ্রি এটা হচ্ছে একটন ইনভার্টার, এটা তো একদম আপডেট মডেল, আপডেট মডেল, এবং লুকিংটা দেখেন এত চমৎকার, অনেক খুবই চমৎকার। ওয়াইফাই ইনভার্টার। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 58,400 টাকা। এখান থেকে আমরা ফ্ল্যাট 7,000 টাকা ডিসকাউন্ট দিব। আচ্ছা, একটন, এটা একটন ইনভার্টার। তারপরে দেড়টন 2 টন আমাদের কাছে সবগুলাই আছে। এখানে একটা আছে, এটা হচ্ছে আপনার দেড়টন নন ইনভার্টার। মানে এটা এই মডেলটা নিয়ে আসলে আমি একটু বলি, এটা যখন বাজারে আসে তখন মানে নন ইনভার্টার, এটা সার্ভিসটা এত চমৎকার এবং এটা লুকিংটা এত সুন্দর, মানে গোল্ডেন একটা শেড দেখেন, এত সুন্দর চমৎকার, ঠিক আছে। ওকে, এটা হচ্ছে মানে সবথেকে মোস্ট পপুলার আর কি পারফরমেন্স প্লাস ইসের দিক থেকে। এটা হচ্ছে 66,990 টাকা প্রাইস। এখান থেকে আমরা ফ্ল্যাট 6,000 টাকা ডিসকাউন্ট দিব। 6,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এখন এছাড়াও আপনারা হচ্ছে যে গ্রির সবগুলা মডেল পেয়ে যাবেন। এদের এখানে ডিসপ্লে নেই, তবে স্টক আছে, ফোন দিলে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর এখন আমরা কথা বলবো ভাই একটা জাপানিজ ব্র্যান্ড এসি নিয়ে, ঠিক আছে? আপনারা ডিসকাউন্ট দিবেন না, কথা বলে লাভ নাই তো এই ব্র্যান্ড নিয়ে। ভাই কি ডিসকাউন্ট দেব আপনি শুনেন। কি ডিসকাউন্ট দিবেন? আচ্ছা, আপনি শুনেন কি ডিসকাউন্ট সর্বোচ্চ 10% দিবেন, এই তো? আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। এই কারণে আমি এখানে লাগায় রাখছি, আমি আর মুখে বলবো না। আপনি দেখেন এখানে কত, ও 25%। জাপানিজ ব্র্যান্ড একটা এসিতে আপনার 25% ডিসকাউন্ট, মানে ফ্ল্যাট ডিসকাউন্ট। অকল্পনীয় বাংলাদেশে। 71,900 টাকার দাম। আপনি এখান থেকে ক্যালকুলেটরে 25% বাদ দিয়ে যেটা হয়, আপনি এই টাকাটা আমাদের দিবেন। আচ্ছা, এটা তো অফিসিয়াল এসি তো? একদম অফিসিয়াল এসি, আপনাকে ট্রান্সকম ওয়ারেন্টি দিবে, আপনি যাচাই করে নেবেন। 100% অফিসিয়াল। কপার কন্ডেন্সার আছে? কপার কন্ডেন্সার 100, সবগুলাতেই আপনার কপার কন্ডেন্সার। আচ্ছা আচ্ছা। এটা 1 টন তো দেখালাম, এখন 1.5 টনেও মনে করেন আমরা, এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যদি 25% কেউ দিতে পারে এরকম, আপনারা আমাদেরকে এসে বলবেন যে ভাই আবার তো 25% পাইছি, তাহলে আমরা আরো তারে বাড়ায় দিব, আরো 30% দিব যদি 25% কেউ পায়। আচ্ছা আচ্ছা, আমি বললাম ঠিক আছে, এটা একদম কত 94,900 টাকা দাম। এখান থেকে ফ্ল্যাট 25% ক্যালকুলেটরে চেপে মানে বাদ দিলে যেটা হয় ওই প্রাইসটা আমাদেরকে দিবেন। ওকে, ঠিক আছে। আপনারা প্রাইস যদি এই মুহূর্তে না দিতে পারেন, আপনাদেরকে আবারও বলে রাখছি ভাইদের এখানে সহজ কিস্তির ব্যবস্থা আছে। যারা প্রোডাক্টগুলো পারচেজ করতে চান অবশ্যই ভাইদেরকে ফোন দিবেন। আর আমি এতক্ষণ যে প্রাইসগুলো বললাম এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্যাশ প্রাইস। এই প্রাইসগুলোর ক্ষেত্রে আপনারা মানে 7 দিনের একটা অফার থাকবে, আমি যেটা বললাম। আর আমাদের কিস্তিটা কন্টিনিউ চলবে, কিস্তিটা কন্টিনিউ চলবে। আর যে প্রোডাক্টের প্রাইসগুলো বললাম এগুলো শুধু 7 দিনের জন্য, কারণ এত অফার যদি মানে আমরা কন্টিনিউ করি তাহলে আমাদের তো বুঝতেছেন ভাই, ঠিক আছে। কিন্তু কিস্তির সিস্টেমটা কন্টিনিউ আমাদের চলবে। আর এটা যেগুলো বললাম সব ক্যাশ প্রাইস, এগুলো শুধু 7 দিনের জন্য। 7 দিনের মধ্যে আপনার ভিডিও দেখে যারা ফোন দিবে তাদেরকে আমরা এই প্রাইসে দিতে পারবো। ওকে, প্রিয় দর্শক, এত চমৎকার এসি গুলো চমৎকার প্রাইসে অফারে যদি কিনতে চান আপনাদেরকে আসতে হবে হোলসেল ইলেকট্রনিক্সে। আর এটা হচ্ছে যে শ্যামলী রিং রোড। হ্যাঁ, এখানে চলে আসবেন। এবং এছাড়াও ডেসক্রিপশনে ওনাদের অ্যাড্রেসগুলো খুব সুন্দরভাবে দেওয়া থাকবে, নাম্বারগুলো দেওয়া থাকবে। আর এখানে আসলে আসাদ ভাইকে পেয়ে যাবেন। ভাই আজকের মধ্যে পর্যন্তই। এগুলো যারা অনলাইন থেকে পারচেজ করতে পারবে তো নাকি? হ্যাঁ, অনলাইন থেকে জাস্ট আমাদের একটা ফোন দিবে, তাইলে হবে, বা হোয়াটসঅ্যাপে একটা নক দিবে, আমরাই তাদের সাথে যোগাযোগ করব, কোনো সমস্যা নেই। ওকে, আপনারা চাইলে ঘরে বসে থেকে ডেলিভারি নিতে পারবেন। ওকে, কোনো সমস্যা নেই। প্রিয় দর্শক, সবার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।